একটা প্রাচীন বটগাছ, তার ডালে বসে আছে দুই পুরনো বন্ধু, চড়ুই আর শালিক। চারপাশে নরম বিকেলের আলো, হালকা বাতাসে পাতাগুলো দুলছে। শালিক ভাই, কবে যে এই গাছটার নিচে প্রথম বাসা বেঁধেছিলাম মনে আছে? ছোট্ট একটা শীতকাল ছিল সেটা। মনে থাকবে না? তুই তো ডাল বেছে নিতে নিতে এমন ভাব করছিলিস যেন রাজপ্রাসাদ বানাচ্ছিস। সে তো হবেই, বাসা মানেই তো ঘর, আর ঘর মানেই তো ভালোবাসা। আমি আর মুনিয়া তখন একসাথে ডিম দিয়েছিলাম। হ্যাঁ, আর আমি তোদের পাহারা দিতাম। মনে পড়ে একবার একটা বিড়াল উঠেছিল গাছে, কি ভয় না পেয়েছিলে? ভয় পাইনি, সাহস দেখিয়েছিলাম। আমি তোমাদের বলেছিলাম এই কাজ আমাদের, কেউ কিছু করতে পারবে না। তবে এখন গাছটা আগের মতো নেই নিশু। দেখ, ডালগুলো শুকিয়ে যাচ্ছে, মানুষরা কেটে নিচ্ছে। পাশের গাছগুলোকে দেখ, বিল শুকিয়ে গেছে, পোকা মাকড়ও কমে গেছে। হ্যাঁ, জানি রে, কোথায় যেন সব হারিয়ে যাচ্ছে। আমার ছানারা এখন আর এখানে থাকতে চায় না, তারা উড়ে যেতে চায় শহরের দিকে। তাই তো আমার ছেলেও বলেছে, বাবা গাছে না, আমরা বিল্ডিং এর কার্নিশে থাকবো। আমরা কি তবে একদিন হারিয়ে যাব রে? পাখিরা আর গান গাইবে না, গাছে বাসা বাঁধবে না। না রে, আমি তা বিশ্বাস করি না। যতদিন কেউ একজন প্রকৃতিকে ভালোবাসবে, একটা বাচ্চা আকাশের দিকে তাকিয়ে বলবে, দেখো মা পাখি, ততদিন আমরা থাকবো। তুই তো আজ খুব দার্শনিক হয়ে গেছিস রে। বয়স হচ্ছে ভাই, এখন তো পুরনো দিনের কথাই বেশি মনে পড়ে। তারপর হঠাৎ বিকেলের বাতাসে এক ঝাঁক শীষ ভেসে আসে। কাছেই কিছু বাচ্চা মাটিতে বসে ছবি আঁকছে, একটা গাছ, দুটো পাখি আর এক রাশ নীলাকাশ। দেখ, আমাদের কেউ এখনো আঁকে, কেউ এখনো ভালোবাসে। চল শালিক, গান গাই পুরনো সেই সুরে। চল নিশু, গেয়ে উঠি, যেন তারা ভুলে না যায়।